जो मल्टीप्लाई क्यूबिक रूट ऑफ, जो मल्टीप्लाई क्यूबिक रूट ऑफ 343 प्लस टू टाइम्स ऑफ फिफ्थ रूट ऑफ 243 माइनस 12 टाइम्स ऑफ 6 root of 64, दिस इज 6 root. नाउ जस्ट यूजिंग बेसिक कैरेक्टरिस्टिक्स ऑफ एक्सपोनेंट यू हैव टू सिंप्लीफाई दिस मैथ. फर्स्ट ऑफ ऑल दिस इज द थर्ड रूट, फिफ्थ रूट एंड सिक्स रूट. सो वी कैन कन्वर्ट इनसाइड द क्यूबिक रूट द नंबर इज 343. यू हैव टू कन्वर्ट इज एट द सेम पावर 3. सो नाउ टू मल्टीप्लाई बाई यूजिंग कैलकुलेटर डिरेक्टली यू कैन राइट लाइक 3 क्यूबिक रूट ऑफ 343. তোমাদের যাদের হাতে ক্যালকুলেটার আছে এই ভ্যালুটা তোমরা ডিরেক্টলি ক্যালকুলেটার ইউজ করে দেখো কত আসে. যারা এই ফরম্যাটে টাইপ করতে পারো কিউবিক রুটটা দিয়ে দেখো. কেউ আনসার রেডি করছিল? লাইক কিউবিক রুট অফ 343 আনসার আসবে 7. অর্থাৎ এই ম্যাথটা দেখো তুমি ডিরেক্টলি কিউবিক 7 7. তাহলে লিখার সময় তুমি যদি মনে করো ডিরেক্টলি 7 লিখবে তাহলেও হবে, আর যদি মনে করো এখানে একটা লাইন একটু ক্যালকুলেশন করবে, দ্যাট মিন্স দিস নাম্বার ইজ 7 কিউব অ্যান্ড কিউবিক রুট মিন্স 1/3. নাও সেকেন্ড পার্ট নাম্বার টু, ইন দ্য সেম ওয়ে ফিফথ রুট অফ, বাই ইউজিং ক্যালকুলেটর ইউ ক্যান ফাইন্ড দ্য ফিফথ রুট অফ 243. দ্য আনসার ইজ 3. সো নাও ইউ ক্যান রাইট 3 to the power 5 is equals to 1/5 power. Now minus 12 into this is the sixth root, that means 64 we can convert 2 to the power 6, and 6 root means 1/6. Now 2 multiply 7, we can simplify here. 3 multiply 1/3 equals to 3. Sorry, good. So 1. So now 2 multiply, after simplification, there will be 3, 12 multiply 6. Now this is 14 plus 6. এখানে হচ্ছে আমাদের 12 multiply 6. মাইন এটা কি 12 ছিল? হ্যাঁ 12 স্যার multiply. 12 মাল্টিপ্লাই 2 না হ্যাঁ এখানে 2 হবে, ইয়েস আমাদের সিমপ্লিফিকেশনে 6টা স্যার? কাটবে, রাইট? হ্যাঁ 12 মাল্টিপ্লাই 2, থ্যাংক ইউ. তাহলে এখানে হচ্ছে 24, তাহলে স্যার আনসারটা মাইনাস 4 হ্যাঁ -4, থ্যাংক ইউ. 20 -24 এন্ড দিস ইজ -4. তো আমরা যে টাইপের ম্যাথস গুলো নর্মালি করি একটু এটা মানে নাম্বারের ডিজিট গুলো একটু বড় ছিল, 3 ডিজিট নাম্বারের মধ্যে বা 2 ডিজিট, কিন্তু সিম্পলিফিকেশনের ওয়েটা কম্পারেটিভলি একটু ইজি. আর ডিরেক্টলি ক্যালকুলেটরও করতে পারবে স্টেপ বাই স্টেপ, অথবা আমি যেভাবে একটু ব্রেকডাউন করে করলাম সেভাবে সেম ওয়েতে তোমরা করতে পারবে. কারো কোনো কোশ্চেন আছে মেহরিন, স্যার তাহসিনা, আয়েশা, মেহজাবিন, আপনাদের কোনো কোশ্চেন আছে স্যার? না স্যার আচ্ছা আমরা কি নেক্সট ম্যাথে যাব? ইয়েস স্যার ওকে নাও আমরা একটু নেক্সট ম্যাথে যাই. নাম্বার ওয়ান এর সেকেন্ড ম্যাথটা দেখো. ওয়াই টু দি পাওয়ার এ প্লাস বি ডিভাইডেড বাই ওয়াই টু দি পাওয়ার 2c মাল্টিপ্লাই ওয়াই টু দি পাওয়ার বি প্লাস সি ডিভাইড বাই ওয়াই টু দি পাওয়ার 2a মাল্টিপ্লাই ওয়াই টু দি পাওয়ার সি প্লাস এ
divided by y to the power twice b. Now, this formula a to the power m divided by a to the power n. So here we can write a to the power m minus n, right? Now we can apply this formula here. Whenever same base number is divided, so we can convert or we can simplify the numerator power minus denominator power. So now using this formula, a plus b minus the answer plus, 1. Yes, thank you so much. And in the second part, y to the power b plus c minus twice a multiply y to the power c plus a minus twice b. Using this formula. Now, divide formula is complete. Now use the multiplication formula. A to the power m multiply a to the power n. Which formula? A to the power m plus n. Now use this formula. Whenever they have a same base, we can add their power. So now, y. In every term, there is same base y. So now take y as a base. Now you can add all power. A plus b minus twice c plus b plus c minus twice a plus a plus c plus a plus c plus a minus twice b. So here y to the power after simplification there will be zero. So y to the power 0, like a to the power 0 is equals to 1 whenever a is greater than 0. This formula. So now we can apply y to the power 0 equals to 1. And this is our answer. It's very easy and simple maths. Already we have done these types of math in so many times. একটু সবাই রেসপন্স করতে হবে, যাদের লগারিদমে একটু প্রবলেম হচ্ছিল গত ক্লাসে তারা দয়া করে একটু রেসপন্স করবেন। এই টাইপের ম্যাথস গুলো আপনারা পারেন কিনা? জয়া, মারিয়া, একটু রেসপন্স করো। ডু ইউ হ্যাভ এনি কোশ্চেন? মেহরিন? নো স্যার। আচ্ছা, ওকে স্যার। আর কম্পারেটিভলি এই টাইপের ম্যাথস গুলো তো তোমরা পারবে, রাইট? আচ্ছা, ওকে। Yes, sir. আমরা আরেকটা ম্যাথস একটু চাই। দেখো নাম্বার 2 এর মধ্যে দেখো তো কোশ্চেনটা তোমাদের বইয়ে ইনকমপ্লিট কিনা। নাম্বার 2 এর কোশ্চেন দেখো তো, তোমরা কোশ্চেনটা ভালো করে দেখো তো, ওখানে লেখা আছে কি, ইউজিং ডিফারেন্ট ফর্মুলা প্রুভ ইট। দেন প্রুভ করতে হলে তো লেফট সাইড আর রাইট সাইড লাগবে, রাইট? এখানে রাইট সাইডটা মিসিং আছে, আমরা রাইট সাইডটা একটু লিখে দিচ্ছি। এটা স্যার রাইট সাইড 1 হবে না? 1 হবে অথবা z টু দি পাওয়ার 0, যে কোনো একটা লেখা যায়। ওকে, প্রুভ দ্যাট a টু দি x z টু দি পাওয়ার a z টু দি পাওয়ার b হোল ব্র্যাকেট a প্লাস b মাইনাস c মাল্টিপ্লাই z টু দি পাওয়ার b z to the power c equal to the power b plus c minus a multiply z to the power c z to the power a divided by equal to the power c plus a minus b. It may be z to the power 0 or 1, you can write here 1, no problem. There is right side missing, so you can write either z to the power 0 or 1. I think or 1 is the best. Z to the power 0 or 1. এখানে যে কোনো একটা রাইট সাইডে থাকবে, হয়তো আমাদের একটু মিসিং আছে, তো 1টাই সবচেয়ে বেস্ট। এখন আসো আমরা যদি আগের ম্যাথসের মতো একদম সেম ওয়েতে করে আসি, দেখো তো তোমাদের কার কার কনফিডেন্স আছে এই ম্যাথটা একটু ট্রাই করলে পারবে।
স্যার আমি পারবো, ইনশাল্লাহ। কালকে রাতেই করছে এটা, আচ্ছা ইটস স্যার, ওকে। ওকে, এখন আমরা যদি একটু নিজেরা যদি একটু লেফট হ্যান্ড সাইডটা আলাদা ভাবে একটু লিখে নিব, লেফট হ্যান্ড সাইডটা লিখে নাও, সেম ওইতে ক্যালকুলেশন হবে। তোমরা এর আগের ম্যাথটা যেভাবে করছো, লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস টু ফার্স্ট লাইনে আমরা যে কাজটা করব, আগে ডিভাইডের ফর্মুলা অ্যাপ্লাই করব। ডিভাইডের ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের কি হবে দেখো, জেড টু দি পাওয়ার এ মাইনাস বি, অ্যান্ড পাওয়ার ইজ এ প্লাস বি মাইনাস সি ইন্টু জেড টু দি পাওয়ার বি মাইনাস সি হোল টু দি পাওয়ার বি প্লাস সি মাইনাস এ ইন্টু জেড টু দি পাওয়ার সি মাইনাস এ হোল টু দি পাওয়ার সি প্লাস এ মাইনাস বি। অলরেডি উই হ্যাভ অ্যাপ্লাইড দিস ফর্মুলা ইন প্রিভিয়াস ম্যাথ, সো নাও হোয়াট উই হ্যাভ টু ডু, এনি ওয়ান একজন একটু রিপ্লাই দেন, আমরা এখন কি করব। তার পাওয়ার মাল্টিপ্লাই করব। হ্যাঁ, এই একটা পাওয়ারের সাথে যে তার একটা পাওয়ার আছে এগুলাকে সিম্পলি মাল্টিপ্লাই করব। নাও জেড টু দি পাওয়ার, জেড টু দি পাওয়ার এ মাল্টিপ্লাই উইথ এ প্লাস বি মাইনাস সি, অ্যান্ড বি মাইনাস বি মাল্টিপ্লাই উইথ জেড মাইনাস বি মাল্টিপ্লাই উইথ এ প্লাস বি মাইনাস সি। ইন দ্য সেম ওয়ে জেড টু দি পাওয়ার বি মাল্টিপ্লাই উইথ বি প্লাস সি মাইনাস এ, দেন মাইনাস সি মাল্টিপ্লাই উইথ বি প্লাস সি মাইনাস এ। নাও ইন দ্য লাস্ট টার্ম জেড টু দি পাওয়ার, জেড টু দি পাওয়ার সি মাল্টিপ্লাই উইথ সি প্লাস এ মাইনাস বি, দেন মাইনাস এ মাল্টিপ্লাই উইথ মাইনাস এ মাল্টিপ্লাই উইথ সি প্লাস এ মাইনাস বি। ওকে, যারা যাদের ক্যালকুলেশনে তোমরা যারা একটু এক্সপার্ট, এই লাইনটা না করলে হবে, তুমি ডিরেক্টলি মাল্টিপ্লাই করে রেজাল্ট লিখতে পারবে, নো প্রবলেম। এখন আমাদের মাল্টিপ্লাই এর আনসার গুলো সিম্পলি দেখো কি আসে এখানে, এ স্কয়ার প্লাস এ বি মাইনাস এ সি, মাইনাস এ বি মাইনাস বি স্কয়ার প্লাস বি সি, এইটুকু আমাদের কাজ কমপ্লিট। এবার নেক্সট জেড টু দি পাওয়ার বি স্কয়ার প্লাস সি বি ফর বি সি মাইনাস এ বি মাইনাস বি সি মাইনাস সি স্কয়ার মাইনাস মাইনাস প্লাস সি এ, সি এ, স্যার ইয়েস আমার প্রুফ হয়ে গেছে। থ্যাংক ইউ স্যার, আনসার জেড টু দি পাওয়ার 0 অর 1, রাইট? থ্যাংক ইউ। ইয়েস স্যার, ওকে, সি স্কয়ার, সি স্কয়ার প্লাস সি এ মাইনাস সি বি, অ্যান্ড দিস ওয়ান ইজ মাইনাস এ সি, অনেক বড় লিখা বাট ফরমেট সেম, একদম সেম লাইন দেখো, বারবার একই ভাবে আমরা করে যাচ্ছি এ বি। এখন একটু জুম আউট করে নিই। হ্যাঁ দেখো, যাদের একটু লিখা হয়তো প্রবলেম হতে পারে, পারলে একটা ছবি তুলে নাও। এখন একসাথে অ্যাড না করে আগে একটু সিম্পলিফিকেশনটা করে নিই, কালারটা চেঞ্জ করে একটু দেখাই কোনটা কাটা যায় কিনা। মাইনাস এর প্লাস এর এ বি মাইনাস এর এ বি, প্লাস এর বি সি মাইনাস, এটা কেটে দাও সি এ সি এ, আর কোনো কিছু কাটা যায় একই পাওয়ারের মধ্যে? এই অবস্থা একটু আগে লিখে নিই, জেড টু দি পাওয়ার, চাইলে বাকি পাওয়ার গুলোকে আমরা একসাথে অ্যাড করে নিতে পারি, এখন যা আছে সব একটা জেড রেখে সবগুলো পাওয়ার অ্যাড করে নিই, এ স্কয়ার, এ স্কয়ার মাইনাস এ সি
মাইনাস এ স্কোয়ার মাইনাস এসি মাইনাস বি স্কোয়ার প্লাস বি সি। এবার এখান থেকে আমাদের রেড জোনে পাওয়ার হচ্ছে বি স্কোয়ার মাইনাস এবি মাইনাস সি স্কোয়ার মাইনাস সি স্কোয়ার প্লাস সি এ। এরপর হচ্ছে প্লাস বি, এখান থেকে থাকে আমার সি স্কোয়ার মাইনাস সি বি মাইনাস এ স্কোয়ার প্লাস এবি। সবগুলো পাওয়ার দেখে নাও, এবার একটু রিডিউস করি। প্লাস এর এ স্কোয়ার মাইনাস এর এ স্কোয়ার প্লাস এর এসি মাইনাস এর এসি মাইনাস বি স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস এবি প্লাস এবি মাইনাস বিসি প্লাস বিসি প্লাস এর সি স্কোয়ার মাইনাস এর সি স্কোয়ার। আফটার অল তাহলে আমরা এখানে কি পাচ্ছি, টোটালি জেড টু দি পাওয়ার জিরো। আনসার ইজ জেড টু দি পাওয়ার জিরো। এটা আমাদের রাইট সাইড হতে পারে অথবা জেড টু দি পাওয়ার জিরো এর আমরা আনসার লিখতে পারি। পজিটিভ নাম্বারের পাওয়ার যদি জিরো হয় সেক্ষেত্রে ওয়ান, এন্ড দিস ইজ রাইট সাইড। একটু বড় ম্যাথ, বাট সিম্পলিফিকেশন ওয়েটা সেম। এটাই পেয়ে আমি আরেকটা ম্যাথ তোমাদেরকে একটু দেই, তারপর আমরা থ্রি নাম্বার ম্যাথসে যাব। থ্রি নাম্বার ম্যাথস অনেক ইজি আছে। আচ্ছা আগে থ্রি নাম্বার একটা ম্যাথ করাই, তারপর আমরা এক্সট্রা ম্যাথস যাব। আর এখানে কারো কোনো কোশ্চেন আছে কিনা একটু রেসপন্স করতে হবে, তা আছে না? নো স্যার। বিভা একটু বলবে, তোমার মনে হয় লগের অনেকগুলো ক্লাস মিস ছিল, এই কোশ্চেনটা কি ডিড ইউ আন্ডারস্ট্যান্ড বিভা? মারিয়া ক্যান ইউ হিয়ার মি? মারিয়া ইয়েস স্যার। আচ্ছা ডিড ইউ আন্ডারস্ট্যান্ড স্যার? ইয়েস স্যার। আচ্ছা ওকে, আমরা একটু বাকিদের আশা করে যারা একটু প্রথম থেকে রেগুলার ছিল আশা করে পারবে। একদম সিম্পল ম্যাথ, তো আমরা থ্রি নাম্বারের একটা ম্যাথসে যাই। দেখো থ্রি নাম্বারের ম্যাথসের মধ্যে তোমাদের সামনে যদি বই থাকে তাও তো ভালো, না থাকলে একটু খেয়াল করো। বাই ইউজিং ডিজিটাল ডিভাইস, ডিজিটাল ডিভাইস বলতে ওরা বোঝাচ্ছে ক্যালকুলেটর, মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে যে ক্যালকুলেটর গুলো আমরা ইউজ করি, এই টাইপের বোঝাচ্ছে যে একটা ডিজিটাল ডিভাইস ইউজ করে এক্স এর ভ্যালু রেডি করব। আর টু টু দি পাওয়ার এক্স ইকুয়ালস টু 64, এখান থেকে আমরা এক্স এর ভ্যালু রেডি করব। এখন দিস ইজ এক্সপোনেনশিয়াল ফরম্যাট, এই এক্সপোনেনশিয়াল ফরম্যাট থেকে আমরা লগারিদমে যাব। বাট লিখার সময় খেয়াল করবা, লগারিদমে অনেক সময় আমরা একটু ফর্মুলাতে কনফিউজ কনফিউজড হয়ে যাই, বাট লিখার সময় মনে রাখবা পাওয়ারটাকে আগে লিখবা। এই যে এক্স ইকুয়াল এবার লগ ইউজ করো এক্সপোনেনশিয়াল থেকে, এখানে যে বেস টু এটাও সেম বেস হয়ে যাবে, আর এর পাশে হচ্ছে 64। এখন তুমি একটু ক্যালকুলেটার ইউজ করো, লগ অফ 64 বেস টু, লগ 64 বেস টু বেস লগ 64, দ্য আনসার ইজ 6, সো দ্য ভ্যালু অফ এক্স ইকুয়াল টু 6। এটা দিস ইজ দ্য ফার্স্ট ম্যাথ। এখন আমরা একটু সেকেন্ড ম্যাথসে যাই, নাম্বার টু। সেকেন্ড ম্যাথস হচ্ছে 1.2 হোল টু দি পাওয়ার এক্স ইকুয়ালস টু 100। তাহলে এই এক্সপোনেনশিয়াল ফরম্যাট থেকে আমি যদি লগারিদমে যাই, তাহলে প্রথমে কি বলছিলাম বলো, আগে আমরা পাওয়ারটা লিখবো, আগে যদি লগের পার্টটা আগে লেখো অনেক সময় একটু তুমি কনফিউজড হয়ে যাবে, আগে যে পাওয়ার আছে এটা আগে লিখে নাও। লাইক এক্স ইকুয়ালস টু, দেখো এখানে পাওয়ার হচ্ছে এক্স, এক্স ইকুয়ালস টু লগ অফ 100 বেস 1.2। এখন এই ক্যালকুলেটার ইউজ করো, এমনিতে নর্মাল বেস 10 হলে করতে পারতে, লগ 1.2 লগ অফ 100 লগ অফ 100 বেস 1.2 1.2, তোমাদের আনসার কত আসে দেখো, অ্যাটলিস্ট 4 ডেসিমেল প্লেস দেখবে, 25.25
8506 इटुकु लिखे अप्रोक्सीमेट लिखे दाओ। অ্যাপ্রক্সিমেট আনসার আর কি করানো প্রয়োজন আছে না? আরেকটা ম্যাথ দেখাবো বলো এখান থেকে, বাকিরাও একটু রেসপন্স করো। নাম্বার থ্রি থেকে আর কোনো ম্যাথ দেখানো প্রয়োজন আছে? এখন আমি যদি তোমাদেরকে একটা সেম ফরম্যাট একটা ম্যাথ একটু দেই, লাইক ওয়ান ওয়ান বাই টু, একটু দেখো মডিফাই করে দিচ্ছি। ওয়ান প্লাস এখানে এক্সাম্পলে যে ম্যাথটা ছিল ওটাকে আমি এটা সেট করে দিই, লগ অফ এক্স টু দি পাওয়ার লগ অফ 100, আর এখানে হলো 1.1.2। তো এটা আমাদের ধরো এটা মিসিং দেই 1.2, এটা এক্স বেস হচ্ছে এক্স, আর এখানে দিলাম আমি 25.2585। এখন বলতো এখান থেকে এক্স এর ভ্যালু কি লিখা যায়? ফাইন্ড দ্য ভ্যালু অফ এক্স, ফাইন্ড দ্য ভ্যালু অফ এক্স। তারও আনসার একটু ক্যালকুলেটারে রেডি করে নাও। 1.2 1.2, অর্থাৎ আগের ম্যাথটাকে একটু মডিফাই করে দিচ্ছি। এখানে লগ আছে রাইট, লগ থেকে আমরা এক্সপোনেনশিয়ালে যাব। স্যার, আপনি না ওই ক্লাসে বলেছেন আমাদের ডেসিমেলে লেখা যাবে না, তাহলে তো এখানে তো ডেসিমেলে অ্যান্সার আসলো। না না, আমি ডেসিমেলের কথা বেসের ক্ষেত্রে, ও আচ্ছা ভালো কোশ্চেন করছো, এখানে খেয়াল করো তুমি মনে ভুলে গেছো। লগ এখানে যদি ফর্মুলাটা এইভাবে হয়, লাইক এ আর এখানে বেস হচ্ছে বি, আমরা বেসের ব্যাপারে বলছি বেস মাস্ট বি গ্রেটার দেন পজিটিভ, বেস নট ইকুয়ালস টু, বেস নট ইকুয়ালস টু ওয়ান। এবার বলেন আপনার যে বেস আসছে সেটা এই কন্ডিশনের মধ্যে পড়ে কিনা? আপনার বেস হচ্ছে 1.2, তো 1.2 তো প্রবলেম নাই, বলছে ওয়ান হতে পারবে না এবং নেগেটিভ হতে পারবে না রাইট। তাহলে এখানে দেখো আমরা যদি এই ম্যাথস আমরা লগারিদমের ফর্মুলা যদি ইউজ করি, এক্স টু দি পাওয়ার, এক্স টু দি পাওয়ার 25.2586 ইকুয়ালস টু 100 রাইট। এটা তো হচ্ছে লগারিদম থেকে এক্সপোনেনশিয়ালের ফর্মুলা। এখন কি করছিলে বলো তো আরিশা, এই লাইনের পরে কি করছিলে আরিশা? কেউ করছিলা ম্যাথটা? আচ্ছা দেখো এখন আমি একটু তাহলে আনসারটা দেখাবো, মনে হয় আবার স্কিপ করছে। এবার এখানকার যে পাওয়ারটা, আমি এক্স এর ভ্যালু বের করলে এই পাওয়ারটাকে চেঞ্জ করতে হবে। এই পাওয়ারটাকে যদি আমি রাইট সাইডে নিয়ে যাই তাহলে সেটা কত হবে? 100 টু দি পাওয়ার 1 বাই, এখানকার পাওয়ারটা এদিকে এসে 1/4 ফরমেটে হয়ে যাচ্ছে, 1/25.2586। এটা হচ্ছে একটা ফরম্যাট। আর কেউ যদি মনে করো তোমরা এইভাবে লিখবে তাহলেও পারবে। দেখো এখন আমরা ক্যালকুলেটার আনসার বের করতে পারবো। আর কেউ যদি মনে করো তুমি রুটের মধ্যে, এই যে রুটের ভিতরে যেভাবে আমরা লিখি 25.25.25, এভাবেও লিখতে পারবে 25.2586, বাট এটা লেখাটাও বেস্ট। এখন ক্যালকুলেটার ইউজ করো, এটা 100 হবে রাইট, 100 টু দি পাওয়ার 1/1/25.2586 86 86, তাহলে আনসার আসছে আমার 1.2586
1.199999, তারপর হচ্ছে 1 88, 1 88, এইটাকে আমরা লিখতে পারি অ্যাপ্রক্সিমেটলি, অ্যাপ্রক্সিমেট ভ্যালু ইজ টু, 1.11, সরি অ্যাপ্রক্সিমেট 1.2, যে এই যে দেখো এই ডেসিমেলের পরে যদি 1 ঘর রাখি এখানে 1 অ্যাড করে দাও, অ্যাপ্রক্সিমেট 1.2, অ্যান্ড দিস ইজ আনসার। বাকিটা একটু লিখে নাও, কারো কোনো কোশ্চেন থাকলে বলো একটু। এই হচ্ছে আমাদের আনসার। এখন দেখো আমরা যে টাইপের ম্যাথস গুলো আমরা এতক্ষণ বললাম, আমি যদি একটা দুটো তোমাদেরকে এক্সট্রা ম্যাথ দেই, তোমাদের যাদের কাছে আগের ভার্সনের বই আছে একটু দেখে নিবে, মাঝে মধ্যে যদি হাতে সময় থাকে এডিশনাল ম্যাথস গুলো একটু পড়বে। দেখি তোমরা এই ম্যাথটা পারবা কিনা, সিম্পলিফাই, ক্যালকুলেটার ইউজ না করে ম্যাট্রিক আনসার রেডি করে দাও। লগ অফ 81 বেস √3, এটা আনসার কত আসবে বলো? লগ অফ 81 বেস √3, এটা হচ্ছে নাম্বার ওয়ান ম্যাথ। আর সেকেন্ড যে ম্যাথ, এখান থেকে আরেকটা ম্যাথ দিচ্ছি, এখানে পাওয়ারটা আমরা ইউজ করবো, লগ অফ 20 লগ অফ √5 ইন্টু 5th √5, আর বেসটা ইউজ করলাম আমরা √5। এই দুটো ম্যাথের আনসার একটু রেডি করো, বাকির একটু রেসপন্স করতে হবে। সোহা, ক্যান ইউ হেয়ার মি? সোহা রিমান, সোহা সারা রিমান, সোহা, হ্যাঁ একটু বলেন স্যার, আপনি স্যার একদম। ওয়ানের অ্যান্সার 8 হবে না? হ্যাঁ, ওয়ান এর আনসার এইটা, টু নাম্বার, টু নাম্বার করছে, দাঁড়ান। আচ্ছা ওকে, টু নাম্বার আনসারটা রেডি করে নেন। ওয়ান নাম্বার, আর কেউ কি ওয়ান পারছিলে? নাম্বার ওয়ান, স্যার টু নাম্বার 12/5 না? আচ্ছা ওকে একটু দেখি, স্যার 12/5, 12/5, রাইট? হ্যাঁ হতে টুয়েলভ পারে বাই স্যার। ফাইভ হবে। এখন আসো, 81 কে কি লিখছো তোমরা? 81 কে 3 টু দি পাওয়ার 4, স্যার √3 to the power 8 লিখছিলাম আমি। ওকে, আমরা 3 টু দি পাওয়ার 4 লিখে আগে ফার্স্ট স্টেপ 81টা করে নিই, √3। এখন তোমাদের মনে আছে কিনা আমি বলছিলাম যে আমাদের বেস যদি রুট থাকে তাহলে আমরা আর্গুমেন্ট, যেটা আর্গুমেন্ট কে √ দিব, আর্গুমেন্ট কে √ ইউজ করলে যে পাওয়ারটা থাকবে সে পাওয়ারটা 2 টাইমস গ্রেটার হয়ে যাবে, তাহলে 4টা 8 হয়ে যাচ্ছে। আর এখানে আমার বেস হচ্ছে √3, কারণ রুট হচ্ছে যেমন দেখো 3 টু দি পাওয়ার রুট, আর তুমি যদি তার উপরে যদি আর্গুমেন্ট 8 ইউজ করো, একটু রাফ করে দেখো, রুট মিন্স হাফ, হাফ মাল্টিপ্লাই 8, দ্যাট মিন্স 3 টু দি পাওয়ার 4, অর্থাৎ আমার আগে যে আনসার অপশনটা ছিল সেম আনসার আসে। আমরা রুট ইউজ করার কারণে পাওয়ারটাকে ডাবল করে দিচ্ছি। এবার দেখো, পাওয়ারটাকে, এক্সপোনেন্টটাকে সামনে নিয়ে আসো, 8, স্যার একটা কোয়েশ্চেন আছে, ইয়েস লগ অফ, বলেন স্যার। স্যার যদি আমি ডিরেক্টলি √3 to the power 8 লিখি কোনো প্রবলেম হবে? না না স্যার, আশা করি লিখতে পারবে, ওকে বেসিক জিনিসটা যদি তোমার জানা থাকে তুমি ডিরেক্টলি ফর্মুলা অ্যাপ্লাই করলে কোনো প্রবলেম হবে না। বাট একটু অনেক সময় হয় কি, আমাদের কিছু সিম্পলিফিকেশন করে ক্যালকুলেটারে করতে হয়, সবসময় তার ওই অপশনটা থাকে না। এখন দেখেন, এইটুকু হচ্ছে আমাদের কাজ। এবার আরেকটা জিনিস তোমার গত ক্লাসে, হ্যাঁ এরপরে নাম্বার, এটা তো তোমাদের সিম্পল, আমরা এই ফর্মেটে অনেকগুলো ম্যাথ করছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে লগের এই বেসিক জিনিসগুলো আজকে আরেকটা ক্লাস নেই, তারপরে বইয়ে দেখো আরো অনেক রকম লগারিদমের অ্যাপ্লিকেশন আছে, সেই ম্যাথ গুলো আমরা আস্তে আস্তে একটু শুরু করব। এটা হচ্ছে 5 টু দি পাওয়ার 1/5, 1/5, আর এখানে হচ্ছে √5,
সো এখন আমরা যদি এখানে সিমপ্লিফিকেশনটা করে নিই, লগ অফ 5 টু দি পাওয়ার 1 প্লাস 1/5, 1/5, আর এখানে আমাদের নিচে কত থাকে, নিচে হচ্ছে রুট আবার 5 বেস। এবার আসো, লগ অফ 5 টু দি পাওয়ার 1/5, তো এটা হচ্ছে কত আমাদের এখানে 6/5, 6/5, আমরা ডিরেক্টলি লিখে নিই, বা এলসিএম নিয়ে একটা লাইন বেশি করতে পারো, √5। এখন একসাথে যদি কেউ ক্যালকুলেটারে করো করতে পারো, বাট আমি চাচ্ছি একটা লাইন এখানে বেশি করে তারপরে রুটের কাজটা করি। যেমন দেখো 6/5, এটা আমি আগে নিয়ে আসব, তারপর আমার কি থাকে log অফ 5 √5। এখন বেসে যেহেতু রুট আছে, তো আমি উপরে সেম ওয়েতে আমরা রুটটা ইউজ করব, 6/5, 6/5 মাল্টিপ্লাই log অফ, হোয়েন এভার বেস ইজ √5 আর্গুমেন্ট, উই ক্যান অ্যাপ্লাই হিয়ার √5। বাট যেহেতু আমার রুটটা ছিল না, রুটটাকে স্কিপ করার জন্য আমরা আবার হোল স্কোয়ার ইউজ করব। এবার আসো, আর্গুমেন্ট এর বেস ইকুয়াল হলো কোফিশিয়েন্ট, পাওয়ারটাকে আবার কোফিশিয়েন্টে শিফট করো, 6/5, দিস ইজ 6/5 মাল্টিপ্লাই টু, আর এ পাশে হচ্ছে আমার log অফ √5 বেস √5, log অফ √5 √5, আর এখানে বেস হচ্ছে √5, দিস ইজ 12/5, 12/5 মাল্টিপ্লাই 1 ইকুয়ালস টু 12/5। তোমাদের সেম আনসার আসছে?